নাম ট্রান্সফার আমরা 1 সপ্তাহ সময় নিচ্ছি, 5 দিনের মধ্যেই করিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেবো এবং হেলমেট দিয়ে দেবো ফ্রিতে। কি বস, সব ভালো তো? ভালো না থাকলে আবারও চলে এলাম তোমাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমরা এখানে স্টার্টিং বাইক পেয়ে যাবে অনলি ফর 13,000 টাকায়। তোমরা এখানে বাইক পেয়ে যাচ্ছ। তো চলো বন্ধুরা, ভিডিও আমরা স্টার্ট করে দেবো। তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলের মধ্যে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিওর জন্য। তো চলো লেটস গেট স্টার্টেড। তো দাদা কেমন আছো বলো? ভালো আছি। ভালো আছো তো দাদা? আজকে তোমার এখানে স্টার্টিং প্রাইস বাইক আমরা কোথায় থেকে পাচ্ছি? ফার্স্ট আমরা লো কোয়ালিটি থেকে গাড়ি দেখানো স্টার্টিং করব, এরপরেও আরো ভালো ভালো গাড়ি রয়েছে এবং খুব কম কম রেঞ্জে দিয়ে দেবো। সুপার কন্ডিশন, A1 কন্ডিশন, শোরুম কন্ডিশনের গাড়ি রয়েছে এখানে। অ্যাপাচি RTR এবং 220, R15, SP 𝘖𝙤𝙀 সব অ্যাভেলেবেল রয়েছে। সব অ্যাভেলেবেল। তো মানিক এখন আমরা তাহলে ভিডিওটা স্টার্ট করে নেবো। ভিডিওর লাস্টে আমরা শোরুম অ্যাড্রেস, লোকেশন সব জানিয়ে দেবো, ঠিক আছে? তো প্রথমে আমরা এখানে একটা গাড়ি দেখছি, হন্ডারই মডেল রয়েছে। হন্ডার এই মডেলটা কি রয়েছে? এটা আছে হন্ডা টিগার। হন্ডা টিগার। তো প্রথমে মডেলটাকে আমি ক্লোজড ভালো করে তোমাদের প্রথম দেখানোর চেষ্টা করবো। জাস্ট মডেলটার কন্ডিশনটা তোমাদের বুঝতে হবে। এখানে টায়ার কন্ডিশন এবং তোমরা ডিসের সাথে পেয়ে যাচ্ছ সিঙ্গেল ডিস। এবং এখানে তোমরা যে কন্ডিশন রয়েছে গাড়ির কন্ডিশনটাকে দেখে নাও, ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাও দেখে নাও। ওকে, ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করব এবং ফ্রন্ট সাইডেও তোমরা দেখে নাও। দাদা এই যে মডেলটা দেখছি, এই মডেলটা কোন সেলার আর কি দামে রাখবেন? দেখুন, যেহেতু আপনি এসেছেন আজকে, তো আপনার চ্যানেলের জন্য এটা 2016 মডেল আছে। এটার দাম রাখছি আমরা 36,000 টাকা। 36,000 টাকা। আর সরাসরি আপনার ইউটিউব থেকে যারা আমার শোরুমে ভিজিট করবে, যেসব বন্ধুরা, তাদের জন্য 4,000 টাকা ছাড় দিলাম। 32-এ ফাইনাল। 32-এ ফাইনাল। 32-এ ফাইনাল। ওকে বন্ধুরা, হন্ডা টিগার তোমরা 32-এ ফাইনালি পেয়ে যাচ্ছ। চলে যাবো নেক্সট মডেল রয়েছে হন্ডা। আরেকটা মডেল, হন্ডার একটা কি মডেল রয়েছে? হন্ডা সিবি শাইন। হন্ডা সিবি শাইন 2014 গাড়ি এবং সুপার কন্ডিশন, A1 কন্ডিশনের গাড়ি, সেলফ স্টার রানিং। তো এই গাড়িটা আমরা খুব চিপ রেটেই দিয়ে দেবো দেখা যাচ্ছে সাধারণত। যেহেতু আজকে বিপ্লবদা এসছে, তো বিপ্লবদার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য আমরা এটাকে দাম রাখি মাত্র 32,000 টাকা। 32। আর আপনার চ্যানেলের নামে যে আসবে, যেহেতু আপনার চ্যানেলে সবসময় দিয়ে থাকি অফার, এটাও দেবো, আপনাকে ফেরাবো না। তো চলুন, এটা আমরা সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট করলাম, 30-এ ফাইনাল দিয়ে দেবো। 30-এ ফাইনাল। 30-এ ফাইনাল। ওকে বন্ধুরা, তোমরা দেখে নাও 30-এ ফাইনাল। এই মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ। আউটলুকটাকে ভালো করে একবার দেখানোর চেষ্টা করবো। ওকে, খুবই একটা দারুণ মডেল। তো তারপরে রয়েছে একটা মফেট দেখতে পাচ্ছি। হ্যাঁ, তারপরে আমরা যেটা দেখাতে যাচ্ছি XL100 মফেট। এর এখন যা মাইলেজ, 70-এর মতো মাইলেজ। 70 মাইলেজ পেয়ে। এই মাইলেজ কিং গাড়িটা আমরা দাম রাখছি মাত্র 26,000 টাকা। 26-এ এই গাড়িটা দিয়ে দেবেন। আর আপনার চ্যানেলের থেকে যদি কোনো ভিউয়ার্সরা দেখে বলে আমি এই চ্যানেল দিয়ে এসেছি, আপনার চ্যানেলের নাম করলে সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট। এটা আমরা 22-এ ফাইনাল দিয়ে দেবো। ওকে, তোমরা মফেটটা 22-এ পেয়ে যাবে। দেখে নাও, খুবই একটা দারুণ মডেল। এই মডেলটা মানে মাইলেজ তো তোমরা খুব ভালো পাবে। তারপরে দেখে নিচ্ছি হন্ডার একটা মডেল। হন্ডা কি মডেল? হন্ডা সিবি শাইন। হন্ডা সিবি শাইন। প্রথমে লুকটাকে দেখানোর চেষ্টা করবো, আউটলুকটাকে তোমরা দেখে নাও। তো দাদা কি কন্ডিশন উপস্থিত রয়েছে মডেলটা? চলুন, এটা হচ্ছে 2011 শেষে, অর্থাৎ 12 গাড়ি আছে হন্ডা সিবি শাইন। ওকে, সেলফ স্টার্ট, সুপার কন্ডিশন, সামনে ড্যাম, পিছনে ড্যাম এবং কালারটাও দেখে নাও, অরিজিনাল পেন, কোনো রিপেয়ার নেই। আর টায়ার কন্ডিশন তো বলতেই লাগবে না, সুপার কন্ডিশনের টায়ার রয়েছে। তো এই গাড়িটা আমরা দাম রাখছি মাত্র 32,000 টাকা। 32,000 টাকা ফাইনাল। আর যেহেতু বিপ্লব এসেছে, তাই আপনার চ্যানেলের জন্য আমি ফাইনালে সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট দিলাম। 29-এ ফাইনাল করে দেবো। 29-এ ফাইনাল। 29-এ ফাইনাল। আর যেহেতু আমাদের অনলাইন পেমেন্ট চালু আছে, অনলাইনে কোনো বন্ধু যদি পেমেন্ট করতে চায়, অনলাইন পেমেন্টের জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম। 29-এ ফাইনাল দিয়ে দেবো। 29-এ ফাইনাল। এই যে অনলাইনে যে মানে 1,000 টাকা যে ডিসকাউন্টটা দিচ্ছেন, ওটা কি প্রতিটা গাড়ির ক্ষেত্রে এই ফ্যাসিলিটি দিবে? প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দিয়ে দেবো, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য। ফাইনাল দাম যেটা হয়েছে তারপরও একটু ডিসকাউন্ট করে দেবো। ওকে বন্ধুরা, তোমরা ফাইনালি এটা পেয়ে যাচ্ছ 29-এ। দেখে নাও। তো তারপরে আমরা নেক্সট দেখে নেবো রয়েছে একটা মানে একদম রোড কিং গাড়ি। তোমরা জাস্ট একদম মডেলটা জাস্ট দেখো, মানে একদম সোনার কালেকশন বললেই চলে। রোড কিং গাড়ি, দারুণ রোড প্রেজেন্ট। তো মডেলটা দেখে নাও, পালসার 220F মডেল। এবং যে কন্ডিশন রয়েছে একদম তো মানে হেভি কন্ডিশনের মধ্যে উপস্থিত রয়েছে মডেলটা। তোমরা দেখে নাও ভালো করে, তোমাদের কালার, পেন্ট, কন্ডিশন এবং আউটলুকটাকে জাস্ট দেখে নাও, ভালো করে দেখানোর চেষ্টা করব। এবং ব্যাক সাইডে যে কন্ডিশন রয়েছে, সাইড প্যানেলের যে কালার, পেন্ট, কন্ডিশন রয়েছে তোমরা দেখে নাও। আর ব্যাক সাইডের টায়ার কন্ডিশন মানে হেভি কন্ডিশনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নাম্বারটাকেও দেখে নাও। ওকে ওকে মানিক দা, এই যে আমরা মডেলটা দেখলাম, এই মডেলটা কোন সালের আর তুমি কি দামে রাখতে চলেছো? প্রথমে বলি, দেখতেই পাচ্ছ গাড়ির কালার কন্ডিশন, সুপার কন্ডিশন, একদম চকচকে, কোনো রিপেয়ার নেই, অরিজিনাল পেন্ট আর সুপার A1 কন্ডিশন। এই গাড়িটা 2011 শেষের গাড়ি, 12 ধরতে গেলে। ওকে, চলুন, এটার দাম রাখি আমরা সরাসরি 43-এ ফাইনাল দেবো। রোড কিং
43 এ ফাইনাল। 43 আপনার ভিউয়ার্সদের জন্য, আপনার ভিউয়ার্সরা যদি এসে আমাকে বলে সরাসরি, তাদেরকে আমরা 40 ফাইনাল দিয়ে দেবো, 3000 টাকা ডিসকাউন্ট করলাম। ওকে বন্ধুরা দেখেন খুবই তোমরা মানে এখানে অনেকটা টাকা তোমরা ডিসকাউন্টের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা গাড়ি অনলি ফর তোমরা 43 এ তোমরা অনলি ফর পেয়ে যাচ্ছ। দেখে নাও খুবই একটা দারুণ মডেল। তারপর আমরা দেখে নিচ্ছি রয়েছে একটা সুপার স্প্লেন্ডার। নেক্সট যেটা দেখাতে চাইছি আমরা, যেটা মাইলেজ কিং বলা হয় এক কথায়, যেসব বন্ধুরা মাইলেজ वाला গাড়ি খুঁজছো, যে অনেক গাড়ি নিয়ে ঠকেছেন, আমার এখানে চলে আসুন চোখ বন্ধ করে, যেমনি গাড়ি তেমনি পাবেন, একদম শোরুম কন্ডিশন, তেল মারবে আর চালাবে। চলুন, এটা হচ্ছে সুপার স্প্লেন্ডার 2018 মডেল। এটার দাম রাখছি আমরা, কালারটাও একটু দেখিয়ে দেবে, লাল রেড কালারের উপর সুপার A1 কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা হ্যাঁ গ্লেজিং কালার। এই গাড়িটার দাম রাখছি আমরা 45,000 টাকা। ওকে। আর আপনার ভিউয়ার্সদের জন্য, যদি আপনার ভিউয়ার্স এসে বলে যে আমি দাদার চ্যানেল থেকে এসেছি, তাদের জন্য সরাসরি আমরা 3000 টাকা ডিসকাউন্ট করলাম, 42 তে ফাইনাল দিয়ে দেবো। 42। আর অনলাইন বুকিং যারা করতে চাইছে তাদেরকে বলি, নিঃসন্দেহে আপনারা অনলাইন বুকিং করতে পারেন। যদি দেখেন আপনার গাড়ি পছন্দ হয়নি, আপনি বুকিং এর টাকাও আমার কাছ থেকে এসে রিটার্ন নিয়ে যেতে পারেন। ওকে, খুবই এই গাড়িটা আমরা 42 এ ফাইনাল। হ্যাঁ 42 এ ফাইনাল। এই গাড়িটা 42 এ ফাইনাল হচ্ছে, আর অনলাইনে বুকিং আরো 1000 টাকা ডিসকাউন্ট, আরো 1000 টাকা ডিসকাউন্ট দিলাম। তার মানে 41 এ ফাইনাল তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে দেখে নেবো রয়েছে খুবই একটা দারুণ ডিমান্ডেবল গাড়ি অ্যাপাচি আরটিআর 160 ম্যাট রেড কালার। জাস্ট আউটলুকটাকে তোমাদের ভালো করে প্রথমে দেখানোর চেষ্টা করব। মডেলটাকে তোমরা দেখে নাও, ডিসের সাথে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ। আর এখানে যে পেন্ট কন্ডিশন তো কিছু বলারই নেই, অরিজিনাল পেন্ট, কোনো রিপেন্ট নেই, এবং খুব কমফোর্টেবল গাড়ি যেটাকে বলা যায়। আর মডেলও খুব আপডেট মডেল, একদম আপডেট মডেলের গাড়ি। BS3 না 4 এর মডেল? এটা BS4 এর মডেল আছে, BS4 এর 2019 এর মডেল আছে। চলুন, এই গাড়িটার দাম রাখছি আমরা আপনার ভিউয়ার্সদের জন্য, এটা আমাদের এখানে রেঞ্জ হয়েছে 56। ওকে। আপনার ভিউয়ার্সদের জন্য, যদি আপনার চ্যানেল থেকে কেউ আছে, তাদেরকে সরাসরি আমরা 4000 টাকা ডিসকাউন্ট করলাম, 52 তে ফাইনাল দিয়ে দেবো। 52 তে ফাইনাল। অ্যাপাচি আরটিআর 160 2019 এর মডেল। ওকে বন্ধুরা দেখেন, রেড কালার 52 তে তোমরা ফাইনালি পেয়ে যাচ্ছ, অনলাইন বুকিং আরো 1000 টাকা। খুবই একটা দারুণ মডেল। তারপরে চলে যাচ্ছি নেক্সট হিরো মডেল, হিরো গ্ল্যামার। জাস্ট কালার পেন্ট কন্ডিশনটাকে দেখে নাও, খুবই সুইটেবল একটা কালার। আর দেখানোর চেষ্টা করবো ফ্রন্ট সাইডের টায়ার কন্ডিশনটাকেও দেখে নাও, সাইড প্যানেল এবং আউটলুকটাকে দেখতে হবে। কন্ডিশনটাকে তোমরা দেখে আশা করি বুঝতে পারছো ভিডিওর মধ্যে। এবং ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও। দাদা এই যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা সেলফ এবং ব্যাটারি কি কন্ডিশনে রয়েছে? ব্যাটারি একদম সেলফ স্টার্ট রানিং, সুপার A1 কন্ডিশন, এবং মাইলেজ, এর যা মাইলেজ পাচ্ছি আমরা 50+ মাইলেজ দিচ্ছে এই গ্ল্যামারটা। 50+ মাইলেজ, এবং মডেলটাও খুব নিউ মডেলের, আপডেট মডেল ধরতে গেলে 2016 শেষে, মানে 17 মডেল আছে। ওকে। এই মডেলিং গাড়ি এবং শোরুম কন্ডিশনের গাড়ি, আর কালার তো বলতেই লাগবে না, আমার যে কটা গাড়ি আছে সুপার A1 কন্ডিশন। চলুন, এই মডেলিং এই গাড়িটা আমরা আপনার ভিউয়ারদের জন্য দাম রাখছি মাত্র 45 এ ফাইনাল দিয়ে দেব। 45 এ ফাইনাল। অনলাইনে আরো 1000 টাকা ছাড় দিলাম, 44 এ ফাইনাল দিয়ে দেবো। হিরো গ্ল্যামার দেখে নাও, খুবই একটা দারুণ মডেল। তো তারপরে দেখে নেবো রয়েছে হন্ডা লিভো। খুব ডিমান্ডেবল এবং জনপ্রিয়তা গাড়ি, এবং মাইলেজ वाला এবং কমফোর্টেবল গাড়ি। আর গাড়ি পেন্ট তো বলতেই লাগবে না, অরিজিনাল পেন্ট কোয়ালিটি আমরা ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো দাদা এই যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা মাইলেজ কতটা আশা করা যেতে পারে? এখন এটা আমরা মাইলেজ পাচ্ছি 55+ মাইলেজ। একদম তেল মেরে মাইলেজ মেপে গাড়ি নিয়ে যেতে পারো, মুখে যা বলছি সেটাই মাইলেজ দেবে, না হলে আপনি গাড়ি আমাকে রিটার্ন করে যাবেন। তো চলুন, এই মাইলেজেবল এই হোন্ডা লিভো গাড়িটা হচ্ছে 2019 এর গাড়ি, ধরো 19 এর শেষের গাড়ি, BS4 আছে। এই গাড়িটার দাম রাখছি আমরা মাত্র 55,000 টাকা। 55,000 টাকা স্ক্রিন টাচ গাড়ি, A1 কন্ডিশন, সুপার কন্ডিশন। এই গাড়িটা আমরা দাম রাখছি 55। আর অনলাইনের জন্য আরো আমরা, যেহেতু আপনার চ্যানেল থেকে আসলে যদি কেউ বলে, তাহলে আমরা বিপ্লবদার নাম করলে সরাসরি 3000 টাকা ডিসকাউন্ট করে দিল, 52 তে ফাইনাল দিয়ে দেবো। 52 তে ফাইনাল, তার মানে 51 এ চলে আসবে। হ্যাঁ, অনলাইন বুকিং এ 51 দিয়ে দেবো। 1000 টাকা আরো ডিসকাউন্ট অনলাইন বুকিং, খালি তোমার চ্যানেলের জন্য, আদার্স চ্যানেল আপনার। ঠিক, একদম। ওকে। তো তারপরে আমরা দেখছি রয়েছে হন্ডা V15। হ্যাঁ, V15 কালারটাও দেখিয়ে দাও, সুপার A1 কন্ডিশন, বাজাজের মাল এটা, বাজাজ V15 সুপার A1 কন্ডিশন, সেলফ স্টার্ট রানিং, এবং কালার তো দেখতেই লাগবে না, সিট কভার অবধি A to Z কমপ্লিট গাড়ি। খালি তেল মারবে চালাবে, শুধু তেল মারবে আর চালাবে, তেল মারবে আর চালাবে। ওকে, তোমরা মডেলটাকে দেখে নাও, অনলি শুধু তেল মারবে আর চালাবে, ঠিক আছে, কোনো আর খরচ নেই গাড়িটার মধ্যে। তো দাদা এই যে মডেলটা আমরা দেখছি, তাহলে খুবই একটা ডিমান্ডেবল গাড়ি, আর আমি এটাকে বলে থাকি ছোট বুলেট। অবশ্যই ছোট বুলেট, মিনি বুলেট। ঠিক। তো এই যে ছোট বুলেট যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা কোন সালের মডেল আর কি দামে ছাড়ছেন? এটা 16 শেষের মডেল, ধরতে গেলে 17-এরই মডেল। ওকে। চলুন, এটার দাম রাখছি আমরা 36,000 টাকা। ওকে। আর যেহেতু
আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে তাকে বলে দিই, তাদের জন্য আমরা সরাসরি 32তেই ফাইনাল দিয়ে দেবো, 32-এ ফাইনাল দিয়ে দেবো। ওকে, তোমরা দেখে নাও 32-এ ফাইনাল পেয়ে যাচ্ছ। আর অনলাইন তো সঙ্গে থাকছে, তো বলতেই লাগবে না, অনলাইনে বুকিং করলে আরো 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 31-এই ফাইনাল দিয়ে দেবো। 31-এ। তো তারপরে দেখে নাও আমরা রয়েছে নেক্সট মডেল হিরো গ্ল্যামার রেড কালার। জাস্ট মডেলটার কন্ডিশনটাকে দেখে নাও, গ্লেসি রেড কালার রয়েছে, খুবই সুন্দর একটা কালার। টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, ডাম ব্রেকের সাথে মডেলটা রয়েছে। দাদা এই মডেলটার কন্ডিশন কি অবস্থায় রয়েছে? প্রথমে বলি, গাড়িটা সেলফ স্টার্ট রানিং, ডিজিটাল মিটার পিটার সব A1 কন্ডিশনের গাড়ি এবং গাড়ি কোনো কাজ নেই। ওকে, তো চলো, এটা মডেল হচ্ছে 2014 শেষের মডেল, ধরতে গেলে 15-র। তো এই গাড়িটার দাম আছে 42,000 টাকা। ওকে, 42,000-এ আমরা দিয়ে দেবো। কিন্তু আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে যে গাড়ি কিনে গাড়ি ঠকেছে, এরকম কোনো ব্যক্তি যদি আসে, তাদেরকে বলবো আমার গায়ে চোখ বন্ধ করে গাড়ি নিয়ে যাও, আমি যা গাড়ি দেবো গাড়ির পিছনে কোনো কাজ নেই, খালি তেল মারবে আর চালাবে। তো আপনার চ্যানেলের জন্য বলবো, এটা আমরা 40-এ ফাইনাল দিয়ে দেবো। 40 ওকে, একদম সরাসরি 40-এ ফাইনাল তোমরা পেয়ে যাচ্ছ। তারপর রয়েছে নেক্সট যেটা আমরা দেখাতে যাচ্ছি এসপি শাইন, খুব ডিমান্ডেবল এবং মাইলেজ কিং যাকে বলা হয় এক কথায়। ব্ল্যাক এবং ইয়েলোর উপরে গাড়ি, সুপার কন্ডিশন, সেলফ স্টার্ট রানিং, A1 কন্ডিশনের গাড়ি। আর মাইলেজের দিকে তো বলতে হবে না, 60 মাইলেজ চোখ বন্ধ করে দেবে। 60 মাইলেজ দেবে। ওকে, তোমরা দেখে নাও 60 মাইলেজ তোমরা এই মডেলটার মধ্যে পেয়ে যাচ্ছ। আর কন্ডিশন মানে হেভি কন্ডিশনের মধ্যে রয়েছে। জাস্ট এখানে কালার পেন্ট কন্ডিশনটাকে দেখে নাও, মডেলটাকে বুঝতে হবে। দাদা এই যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা একটু ভালো মতো ডিসকাউন্ট দাও। ডিসকাউন্ট তোমার প্রত্যেকটা গাড়িতে আমি ডিসকাউন্ট দিচ্ছি, কত ডিসকাউন্ট দেবো? চলুন, তাও আপনাকে ফেরাবো না, আমি একটু হলেও ডিসকাউন্ট করে দেবো। একদম, এটাই তো চাই, দিতেই হবে, তোমার চ্যানেলের মানেই তো ডিসকাউন্ট দিতেই হবে। চলুন, এটা হচ্ছে 2018-র এসপি শাইন, 18-র এসপি শাইন BS4। তো চলুন, এই গাড়িটার দাম রাখছি আমরা 56,000 টাকা। সরাসরি আপনার ভিউয়ার্সদের জন্য 4,000 টাকা ছাড় দিলাম, 52-তে ফাইনাল দিয়ে দেবো। 52-তেই ফাইনাল এসপি শাইন। ওকে, তোমরা দেখে নাও, তোমরা অনলাইন বুকিং এ 51 পেয়ে যাবে, খুবই একটা দারুণ গাড়ি। ওকে, তো চলো এখন আমরা দেখে নেবো নেক্সট মডেল। নেক্সট দেখাবো, আমাদের আরো গাড়ি রয়েছে, মাত্র 13,000 টাকায় পালসার দিয়ে দেবো। আরো আদার্স গাড়ি আমাদের কালেকশন রয়েছে। যদি কোনো ভিউয়ার্সরা অন্যান্য গাড়ি চাই তো আমাকে ফোন করবে, আমি সেই গাড়ি আমাদের স্টক পয়েন্টে রয়েছে, আমরা এনে দিই। ওকে ওকে, মানিক দা নেক্সট মডেল যেটা আমরা দেখছি আবারও হন্ডা। তো এই মডেলটা কিন্তু আমি আশা করছি তুমি ভালো মতো ডিসকাউন্ট দেবে, ঠিক আছে? আগেরটা হন্ডাতে দিয়েছো, এটাতেও দিতে হবে, এটাতেও দিতে হবে। হ্যাঁ, চলো তাই দিয়ে দেবো। এই গাড়িটা হচ্ছে এসপি শাইন 2021-এর শেষের গাড়ি, ধরতে গেলে এটা BS6 এর সুপার A1 কন্ডিশন, LED লাইট ফাইট সব রয়েছে, মিটার কন্ট্রোল A to Z কমপ্লিট। আর গাড়ি কালারটা একটু দেখি তো, একদম নিউ কন্ডিশনের গাড়ি রয়েছে এসপি শাইন। যেসব বন্ধুরা এসপি শাইন খুঁজে পাচ্ছ না, তাদেরকে বলবো আমার সাথেই যোগাযোগ করুন, আমরাই দিয়ে দেবো এসপি শাইন 125 2021-এর এসপি শাইনের টপ মডেল, যেটা হিট মডেল মার্কেটে। ওকে, জাস্ট কন্ডিশনটাকে তোমরা দেখে নাও। আর এখানে পেন্ট কন্ডিশন তো তোমাদের কিছু বলারই নেই, তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো। আর বেশি দিনের গাড়িও নয়, BS6 এর মডেল। দাদা এই মডেলটা বলো দেখি আজকে কি দামে তুমি ছাড়তে চলেছো? চলুন, যেহেতু অফার দেবো বলেছি দেবো, কাউকে ফেরাবো না। আর তোমাকেও বিশেষ করে তো আমি তোমাকে ফেরাই না, অফার বলেছি আমি অফারেই দেবো। চলো, এই এসপি শাইনটার দাম রাখছি সরাসরি 76,000 টাকা। 76,000-এ ফাইনাল দেবো। 2021-এর শেষের মডেল, BS6 এর মডেল, সুপার A1 কন্ডিশন, টপ কন্ডিশন, হিট মডেল। যেহেতু অফার দেবো বলেছি, আপনার চ্যানেলের জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করলাম। 71-এ ফাইনাল, মানে 71-এই ফাইনাল দিয়ে দিলাম 77। আর অনলাইন বুকিং এ আরো 1,000 টাকা ছাড়, 70-তে ফাইনাল দিয়ে দেবো এসপি শাইন। 70 ফাইনাল, 70-তে ফাইনাল। দাদা আর একটু কম, আর একটু কমাতে হবে, দেখো এত অফার দিলাম, আবার কমিয়ে দেবো। আর একটু হোক। এই মডেলটা খুবই একটা ভালো জনপ্রিয়তা রয়েছে মডেলটা, এবং প্রচুর চাহিদা রয়েছে। তো আমি চাইছি যেই দাদাভাই নেবে বলে দেখছে ভিডিওটা, অন্তত একটু কমের জন্য যেন নিতে পারে। ঠিক আছে, চলুন, আপনার কত নেই 1,000 টাকা ডিসকাউন্ট, আরো 1,000 টাকা। ফাইনাল 69-এ ফাইনাল, 69-এই ফাইনাল দিয়ে। ওকে, তোমরা দেখে নাও বন্ধুরা, ফাইনালি তোমরা 69-এ পেয়ে যাচ্ছ BS6 এর মডেল। তো তারপরে আমরা চলে যাচ্ছি, দেখে নেবো নেক্সট মডেল রয়েছে R15 ভার্সন এস। জাস্ট মডেলটাকে তোমরা দেখে নাও, সুপার A1 কন্ডিশন এবং স্ক্রিনটা যেটাকে বলা যায় তেল মারলেই চলবে। টায়ার কন্ডিশন এবং সাইড প্যানেল কন্ডিশন, ডবল ডিসের গাড়ি। জাস্ট এখানে জাস্ট কোয়ালিটিটাকে দেখতে হবে, ঠিক আছে? ডিসটাকে দেখে নাও, পেন্ট কন্ডিশন। দাদা এই যে মডেলটা দেখছি, এই মডেলটা
কোন সালের গাড়ি আর কতটা মাইলেজ পাওয়া যেতে পারে এই অবস্থায়? মাইলেজের দিকে বলবো, আমরা যেটা মাইলেজ পাচ্ছি এই পর্যন্ত মাইলেজে আমরা 40 মাইলেজ পাচ্ছি। 40 একটু আধা এদিক ওদিক হচ্ছে, কিন্তু 40 মাইলেজ একদম বাঁধা। ওকে, তো এই মাইলেজ কিং গাড়ি R15টা, এটা 2016 মডেল আছে, 16 শেষ ধরতে গেলে 17। ওকে, চলুন এটার দাম রাখছি আমরা সরাসরি 58,000 টাকা, ঠিক আছে। আর যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে তাদের জন্য আমরা 4,000 টাকা ডিসকাউন্ট করলাম, 44 ফাইনাল দিয়ে দেবো। 44 এই 54, সরি 54। 54 এ ফাইনাল, তোমরা দেখে নাও। 54 তে ফাইনাল। আর অনলাইনের জন্য তো আরো 1000 টাকা রয়েছে, যেটা তো বলা রয়েছে, অবশ্যই বলা রয়েছে। অনলাইন বুকিং এ রয়েছে 1000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট। ওকে, খুব একটা দারুণই মডেল তোমরা পেয়ে যাচ্ছ। বন্ধুরা, একটা ডিমান্ডেড গাড়ি আমি দেখাতে চলেছি, পালসার 180, ফুল ফ্রেশ কন্ডিশন। পালসার 180, এই গাড়িটা একদম অফার প্রাইসে থাকবে, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। গাড়িটা দেখে নিন আমরা, টায়ার কন্ডিশন দেখুন। দাদা, তুমি এখন জানিয়ে দাও তোমার শোরুম অ্যাড্রেস, লোকেশন। প্রথমে বলবো আমার শোরুমের অ্যাড্রেস, লোকেশন, ডিটেলস। তো যেসব বন্ধুরা আছো তোমরা ফার্স্ট একটু লাইক ও সাবস্ক্রাইব করে দিও, যাতে আগামী দিনে প্রথম নতুন ভিডিওটা আপনি দেখতে পান। একদম। আর আমাদের তারপরে বলি যেটা আমাদের লোকেশন, যারা কলকাতা থেকে আসবে সরাসরি শিয়ালদায় আসবে, শিয়ালদায় এসে সাউথ লাইনে আসবে, সাউথে এসে দেখবেন লক্ষ্মীকান্তপুর লোকাল, কাকদ্বীপ লোকাল বা নামখানা লোকাল রয়েছে, যে কোনো একটা লোকালে বসবে, 1 ঘন্টা 20 মিনিট লাগবে। জয়নগরের পরের স্টেশন মথুরাপুর স্টেশনে নামবে, স্টেশন থেকে দেখবেন বাস হেঁটে 2 মিনিটের রাস্তা মথুরাপুর রেলগেট বাস স্ট্যান্ড বা টেকা স্ট্যান্ড, ওখান থেকে রেলগেট টপকে আসলে 3 মিনিট লাগবে ঘোড়াদল রোড বা বাবলি বাজার রোড। আমরা বা যদি কোনো ভিউয়ার্স যদি আসতে না পারে, আমি বলবো তোমরা সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবে, আমি ডিটেলস তোমাদেরকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। ওকে দাদা, তুমি এখন জানিয়ে দাও তোমার এখানে নাম ট্রান্সফার এবং কোর্ট পেপার, অথরাইজেশন এবং নটারি পেপার, এইগুলো কি দায়িত্ব নিয়ে তুমি করে দিচ্ছ? অবশ্যই, যদি কোনো ভিউয়ার্স বলে বা কোনো বাইক আমার মানে কাস্টমার এসে বলে দাদা আমার নাম ট্রান্সফার করিয়ে দিতে হবে, আমরা নাম ট্রান্সফার করিয়ে দেবো। কারণ এখানে একটা প্লাস পয়েন্ট রয়েছে, ম্যাক্সিমাম গাড়ি আমাদের বারাইপুর আরটিও বা ডায়মন্ডের গাড়ি হয়, যার ক্ষেত্রে নাম ট্রান্সফার করতে আমাদের সুবিধা, আমরা নাম ট্রান্সফারও করিয়ে দেবো। বা কেউ যদি বলে অথরাইজ বা কোর্ট পেপার করিয়ে দিতে, তো আমরা কোর্ট পেপারও করিয়ে দেবো। নাম ট্রান্সফারে কতদিন সময় লাগছে? নাম ট্রান্সফার আমরা 1 সপ্তাহ সময় নিচ্ছি, 5 দিনের মধ্যেই করিয়ে দিচ্ছি। আচ্ছা, আর অথরাইজেশন যেটা নটারি পেপার, ওটাতে খরচ কি আছে? দেখুন, সাধারণত যারা নেয় 1000-1200 টাকা করে নিচ্ছে, আমার কাছ থেকে যদি কেউ করে নিয়ে যায়, আমি তাদেরকে কথা দিলাম, হাফ ডিসকাউন্ট দিলাম, 600 টাকায় করে দেবো কোর্ট পেপার। ওকে, সো দাদা এখন তুমি জানিয়ে দাও তোমার এখানে এক্সট্রা যে গিফট যেগুলো থাকে, তো গিফট এখন আজকের কি দিতে চলেছে বলো? আজকের এই তো প্রথম থেকে অফার দিলাম, আবার গিফট দিতে হবে। কিছু কিছু গিফট তো আশা করছে কাস্টমার। ঠিক আছে, চলুন তাই হবে। যেহেতু আপনার চ্যানেল থেকে যদি কেউ এসে যায়, আমরা তেল দিয়ে দেবো এবং হেলমেট দিয়ে দেবো ফ্রিতে। ফ্রিতে? একদম ফ্রিতে। ওকে, ঠিক আছে, থ্যাংক ইউ। আর দাদা নেক্সট ভিডিও আশা করছি আরো ভালো ভালো কালেকশন দেখাবে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, থ্যাংক ইউ সো মাচ। ওকে বন্ধুরা, এখানে প্রত্যেকটা গাড়ি কি কি মডেল ছিল, কি কি কন্ডিশন ছিল, তো সব তোমাদের ডিটেলস আমি দেখিয়ে দিয়েছি এবং কতটা ডিসকাউন্ট সেটাও দিয়েছি। এবং কিছু কিছু গাড়ি আমি রিকোয়েস্ট করে 1000 টাকা কমিয়েও দিয়েছি, অনলাইন বুকিং এর জন্য 1000 টাকা ডিসকাউন্ট দিয়েছি। তারপরে গাড়িগুলো আশা করছি তোমাদের পছন্দ হয়েছে। গাড়িগুলোকে বুক করার জন্য কি করতে হবে, ডিসপ্লের মধ্যে শোরুমের নাম্বার ফ্ল্যাশ করে দেওয়া রয়েছে, তোমরা ওই নাম্বারে কল করো, ডিটেলস তোমাদের জানিয়ে দেওয়া হবে এবং অনলাইনে তোমরা বুক করলে 1000 টাকা তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা, শোরুমের অল কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশনে ড্রপ করে দেবো, ওখানে গিয়ে তোমরা চেক আউট করো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমরা যদি ভিডিওতে ফার্স্ট টাইম ভিজিট করে দাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলো বন্ধুরা, এখন আমরা দেখে নেবো নেক্সট মডেলগুলো। ততক্ষণ তোমরা নেক্সট মডেলগুলো গিয়ে দেখো না, ভিডিও দেখে থাকলে ততক্ষণ ভালো থেকো, টাটা।